আসসালামু আলাইকুম। আপনাদের ওপর শান্তি বর্ষিত হোক। এই যে এখানে বর্ষার পানিতে হাঁসেরা খেলা করছে, ভেসে বেড়াচ্ছে, অপূর্ব সুন্দর দৃশ্য, চোখ জুড়ানো, মন ভুলানো দৃশ্য। এই যে এখানে কিছুক্ষণ আগে একটা স্পিড বোট চলে গেছে, যার কারণে এখানে অনেক ঢেউ পানিতে। সুন্দর একটা বিকেলের প্রকৃতি। এই যে ইঞ্জিন চালিত বোটটি চলছে প্রচণ্ড স্পিডে। এখন হচ্ছে বিকেল শেষ, প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই প্রকৃতি। একটা দিন চলে যাচ্ছে, আর কোনো দিন এই দিনটি ফিরে আসবে না। এই যে সন্ধ্যা ছুঁই ছুঁই প্রকৃতি, এ সময়টা মন কেমন করে। আর এখানে মাচা, সবুজ পাতাগুলো দেখছি আমরা। সবুজের ছোঁয়া যেন মনকে অন্যরকম অনুভূতিতে ভরিয়ে দেয়। আসলে আমাদের গ্রাম বাংলার প্রকৃতি অনেক সুন্দর। যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। যে সবুজ মানুষের চোখকে স্নিগ্ধ করে, মনকে প্রশান্ত করে, সেই সবুজ রঙে রঙিন হয়ে আছে চারপাশ। এই ধরনের প্রকৃতি, খোলা মাঠ, প্রান্তর, সবুজ ঘাস, সবুজ ক্ষেত, এ ধরনের প্রকৃতির কাছে আসলে মন ভালো হয়ে যায়। তো মনের বিষগুলো ছেড়ে ফেলতে এ ধরনের নেচারের কাছে আসুন, আপনারাও আসুন, ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।